আমরা এখন জয়পুর জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি, জঙ্গলমহল পার হয়ে চলে এসেছি। এবার বাঁকুড়ার কিছু সময় আছে, আর হয়তো 15-20 মিনিটের ভিতরে আমরা ঢুকে যাব বর্দি পাহাড় ইকো রিসর্টে। 45 মিনিট 46 মিনিট হবে। আচ্ছা আচ্ছা। তো জয়পুর জঙ্গলটাও ভালো লাগছে, দুই সাইডে শালের বন, খুব সুন্দর। আর বর্ষার জঙ্গল তো এর মজাই আলাদা, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। রাস্তাটা কেমন লাগছে, সেই ইংলিশ সিনেমার মতো, দুই দিকে গাছ একদম এ হয়ে আছে আর তার মাঝখান দিয়ে রাস্তা। আহা, লাল মাটি আর তার সঙ্গে শালপিয়ালের জঙ্গল, দুই দিকেই জঙ্গল, মাঝখান দিয়ে রাস্তা। এলিফ্যান্ট করিডর চলে গেল, এখানে প্রায় প্রায় আছে। বর্ষায় ভেজা রাস্তা, রাস্তা পুরো চকচকে, আর দুই দিকে জঙ্গল। ভয়ও লাগছে, হাতি যদি চলে টলে আসে মাঝে, কিছু করার নেই। কেন কেক করে ব্রেক মেরে দাঁড়িয়ে পড়বো? লাল কি হাতি লাল? হাতি লালে অ্যাট্রাকটিভ হয় না, সাদাই হয়, হোয়াইট কালার ওদের চোখে লাগে, লাল অতটা বুঝতে পারে না হাতি। তো সাড়ে ঘুরতে লাল হেভি রাস্তা না ভাই? বাহ, দারুণ। এই একটা জঙ্গলের ভিতরে চলে যাচ্ছে এদিকে রাস্তা, আর পুরোটাই জঙ্গল। এই জয়পুর জঙ্গলের ভিতরেও রিসর্ট আছে, এখানেও থাকা যায়। তো আমরা এখানে থাকছি না, আমরা বর্দি ইকো রিসর্টে থাকবো, বর্দি পাহাড়, ওখানে কংসবতী নদীর পিছনে। পিছন কি সামনে কি করবো বলে?